আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসছি আমরা আটলান্টিক মহাসাগর দেখার জন্য। আমার পাশে যে বিশাল সমুদ্র দেখা যাচ্ছে, এটা অ্যাকচুয়ালি আটলান্টিক বিচ, আটলান্টিক সমুদ্র। আমরা এই আটলান্টিক সমুদ্রের মধ্যে সুন্দর একটা বিচ দেখতে আসছি। আর দেখেন আশেপাশে বাড়িগুলো কি সুন্দর, কি যে চমৎকার, একদম বাঁধিয়ে রাখার মতো অনেক সুন্দর একটা স্পট। আমি এখন আছি নর্থ ক্যারোলিনার একটা বিচের মধ্যে। বিচটা অনেক সুন্দর, অনেক অনেক। সমুদ্রের গর্জন শুনলেই বুঝতে পাচ্ছেন যে কত সুন্দর চমৎকার একটা ভিউ চারপাশে। আমরা চলে আস্তে আস্তে একটু বিকেল হয়ে গেছে, যার কারণে এখানে তেমন একটা লোকজন দেখা যাচ্ছে না। আপনারা যদি একটু খেয়াল করেন, এই পাশে সুন্দর সুন্দর বাড়ি। ও মাই গড, এত সুন্দর চমৎকার! এইখানকার ভিউ এত ভালো লাগছে আমার কাছে, সত্যি কথা বলতে কি, মানে এত চমৎকার একটা বিচ আমি আগে কখনো দেখি নাই। খুবই সুন্দর, দেখেন এত বিশাল বড় একটা বিচ। এই যে এখানে সুন্দর একটা কাঠের একটা ব্রিজ দেওয়া আছে উপর থেকে নিচে নামার জন্য। আস্তে আস্তে আসো। সেটাকে দিলাম ছুটি ধরে না। Of course you can play. Ava, mommy. I hear. Look. I hear. Watch out in the car. আস্তে আস্তে আস্তে।